নীরবতা আমার চিরসঙ্গী। নীরবতার সাথে আমি একাই বসবাস করছি। আমার এই নীরবতা যে মানুষটা উপহার দিয়েছে, আমি সৃষ্টিকর্তার কাছে শুধু এতটুকুই প্রার্থনা করি, সে যেন সুখে থাকে চিরদিন। আমার এই নীরবতা শুধু আমারই থাক। আমার এই বিষণ্ণতা একাকী জীবন যেন তাকে কখনো স্পর্শ না করে। আমার এই নীরবতা শুধু আমারই। নীরবতা আমার শেষ আশ্রয়, যেখানে শব্দরা হেরে গিয়েছে, আমার পর হয়ে গেছে। আর আমি বেঁচে আছি ভাঙা স্বপ্নের ভেতরে একাকী। এখানে কান্না নেই, কিন্তু বুকের ভেতর একটা নদী আছে, যার ঢেউয়ের তীব্রতা অনেক বেশি। ঢেউগুলো চিৎকার করতে করতে আমাকে উতল করে দেয়, তবুও আমি নীরব আছি। নীরবতা প্রশ্ন করে, কেন বদলে গেল আমার ভালোবাসার প্রিয়া? আমি উত্তরে শুধু এতটুকুই বলেছি, সে তার সুখের জন্যই আমাকে করেছে একা। তুমি চলে গেলে আমার ঘরটা আজ অন্ধকার। আমার যে ঘরে তোমার হাসি, আনন্দ, তোমার সুবাস বহমান ছিল, তা আজও বহমান আছে। শুধু তুমি নেই, আর দিয়েছ আমার নীরবতা। এই নীরবতায় আমি শিখেছি, সবাই পাশে থাকে না, সবাই কথা রাখে না, এ জগতে সবাই আপন হয় না। নীরবতা কখনো শান্তির হতে পারে না, কখনো সে কবরের কঠিন কষ্ট নিয়ে আসে, যেখানে জীবন্ত স্মৃতিগুলো একটা মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দেয়। তোমার শেষ বিদায়ে আমি কিছুই বলিনি বলে ভেবো না আমি কিছুই জানি না, বলতে পারি না। প্রিয়তমা, আমি সবই জানি, সবই বুঝি, সবই বলতেও পারি, কিন্তু যে মানুষটা আমার কাছে তাকে আর নিরাপদ এবং সুখের আশ্রয় মনে করে না, তাকে আর আটকানোর ব্যর্থ চেষ্টা আমি করি না। তাই তো আজ আমি নীরব, আর নীরবতাই আমার চিরসঙ্গী। তুমি কখনো জানতে চাওনি, আর তাই আমি কখনো তোমাকে উত্তর দেওয়ার প্রয়োজন মনে করিনি। কারণ তুমি ভালোবেসেছ নির্দিষ্ট একটা সময় এবং স্বার্থের জন্য, আর আমি বোকার মতো সব কিছুই সঠিক, সুন্দর এবং প্রকৃত পবিত্র প্রেম বলেই হৃদয়ের গভীরে জায়গা দিয়েছিলাম। কিন্তু ভাবিনি তুমি তোমার সময় শেষ হলে চলে যাবে আমাকে নীরবতা উপহার দিয়ে। নীরবতা আমাকে আর বাঁচতে দেয় না। শুধু একটু দেরিতে বুঝতে পেরেছি, আমি প্রতিদিন তোমার সাথে মিথ্যা ভালোবাসায় সত্য ভেবেই মেতে উঠেছি। নীরবতা আমার এমন এক ভাষা, যেখানে কেউ কিছুই শোনে না, তবুও সব সত্য রক্তের মতো ঝরে পড়ে। আমি হাসি, আমি আনন্দ করি, কিন্তু সেটা শুধুই আমার নিজস্ব। কেউ বোঝে না আমি এখন নীরব হয়ে গেছি। এই নীরবতার ভেতরে আমার স্বপ্নগুলো হাঁটতে হাঁটতে আজ বড় ক্লান্ত হয়ে পড়েছে। কেউ এসে বলে না, চলো আবার দুজনে একসাথেই চলি। তুমি ভাবো আমি অনেক শক্ত হয়ে গেছি, আর আমি ভাবি আমি কতটা ভেঙে গেছি। এই ভাঙা গড়ার হিসাব আমি আজ আর মেলাতে পারি না তোমার দেওয়া নীরবতার কারণে। নীরবতা এমন এক ক্ষত, যেখানে রক্ত ঝরে না, কোনো শব্দ হয় না, কষ্টটা তবুও বুকের ভেতর অনেক বেশি, অনেক জোরে আঘাত করে যায়। নীরবতা মানে
কথা না বলা নয়, নীরবতা মানে কাউকে না পাওয়া, যে শুনবে ভাঙা কথার মাঝের কান্নার গভীরতা। আমি অনেক কিছু বলার আগেই শব্দগুলো ক্লান্ত হয়ে পড়ে, কারণ এ জগতে এমন কিছু সত্য থাকে যে সত্যগুলো কেউ শুনতে চায় না। প্রিয়তমা, এই নীরবতার ভেতর আমি নিজের নামটাই আজ ভুলে যেতে বসেছি। আমার নাম ধরে আজ আর কেউ ডাকে না, আজ আর কেউ অধিকার নিয়ে আমাকে শাসন করে না। তুমি পাশে ছিলে, তবুও তোমার কানে আমার হৃদয়ের আর্তনাদ কখনো পৌঁছায়নি। আমার ভালোবাসার পবিত্র গভীরতা তোমাকে কখনো স্পর্শ করেনি। নীরবতা আমাকে শিখিয়েছে সবাই বোঝার অভিনয় করে, কিন্তু যে বোঝে সে তো বোঝার চেষ্টাই করে না, কারণ সে তো ভালোই বাসেনি। অবশেষে দিয়ে গেছে অনেক অনেক গভীর নীরবতা। নীরবতা এমন এক ঘর যার দরজা নেই, তালা নেই, তবুও সবাই ঢুকতে পারে না। ভেতরে শুধু একজন মানুষের তীব্র আকাঙ্ক্ষা। আমি কথা বলতে গিয়েই থেমে যাই, কারণ প্রতিটা বাক্যর শেষে একটা বিদায়ের কষ্ট লুকিয়ে থাকে। এই নীরবতার ভেতর আমার দিনগুলো ধীরে ধীরে কেন যেন কষ্টময় হয়ে যায়। ক্যালেন্ডার বদলায়, দিন বদলায়, মাস যায়, তবুও আমার এই নীরবতা বদলায় না। তুমি বলেছিলে আমি ভালো আছি, কিন্তু নীরবতা জানে ভালো থাকার শব্দের এই মিথ্যা উচ্চারণে হৃদয় কতটা ভেঙেছে তোমার দেওয়া নীরবতায়। নীরবতা আমাকে এতটাই ভেঙেছে, আজ আমি যেন নিজেকে নিজেই চিনতে পারি না প্রিয়া। নীরবতা এমন এক দীর্ঘশ্বাস যেটা কেউ শোনে না, কিন্তু সারা জীবন তার কষ্টের তীব্রতা বয়ে বেড়াতে হয়। আমি কোনো কথা বলিনি বলে ভেবো না আমার ব্যথা নেই, আমার কষ্ট নেই, আমার কোনো গভীর ক্ষত নেই। কিছু ব্যথা আছে প্রিয়া, যে ব্যথাগুলো একজনই বোঝার চেষ্টা করলে বুঝতে পারে, আর কেউ বুঝবে না। এই নীরবতার ভেতর আমি বারবার নিজেকে প্রশ্ন করি, আর প্রতিবার উত্তর আসে, কেন আমি মিথ্যা ভালোবাসায় নিজেকে মত্ত করেছি। নীরবতা আমার ঢাল নয়, নীরবতা আমার অস্ত্র নয়, নীরবতা আমার ক্লান্তি। অনেক বোঝানোর পর যখন আর কিছু বাকি থাকে না, তখন শুধু নীরবতাটুকুই ভবিষ্যৎ হয়ে থাকে। নীরবতা এমন এক অভ্যাস যা ধীরে ধীরে মানুষকে ধূসর করে দেয়, আর মানুষটা ধীরে ধীরে হারিয়ে যায় কুয়াশার মতো। আমি চুপ ছিলাম বলে এটা ভেবো না আমি সব কিছুই বুঝে গেছি, সব কিছুই মেনে নিয়েছি। আসলে আমি সব কিছু বুঝতে বাধ্য হয়েছি, মেনে নিতেও বাধ্য হয়েছি, কারণ তোমার দেওয়া নীরবতা আমাকে এতটাই গভীর ক্ষত দিয়েছে, আজ আর কোনো প্রশ্ন করতে হৃদয় সাড়া দেয় না। এই নীরবতার ভেতর আমার স্মৃতিগুলো কথা বলা বন্ধ করেছে। তারা শুধু তাকিয়ে থাকে যেন আমি তাদের একমাত্রই সঙ্গী। তুমি জানতে চাওনি বলে আমি তো বলিনি, আর এখন বলার মতো আর কেউ নেই। এই নীরবতার বিচারে আমি শুধু অপরাধী। নীরবতা কাঁদে না, তবুও চোখ ভিজিয়ে দেয়, বুক ভিজিয়ে দেয় কষ্টের জোয়ারে। কেন শেষ বিদায়ের সময় একটি বার আমার দিকে ফিরে তাকাওনি? যদি তোমার হৃদয় বলে কিছু থাকতো, তাহলে তুমি ফিরে আসতে আমার বুকে, আর
এতটা কঠিন কষ্টের নীরবতা দিতে না আমাকে উপহার। নীরবতা আমাকে শক্ত করেনি, সে আমাকে অভ্যস্ত করেছে নীরবতার কষ্টই নিজেকে কভর দিয়ে রাখতে। প্রিয়তমা, আমার এই নীরবতা তোমার দেওয়া ভালোবাসার শ্রেষ্ঠ উপহার।